আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে দেখতে পারতেছেন আপনারা, আমি একটা নার্সারিতে চলে গিয়েছিলাম। হঠাৎ করে মনটা অনেক খারাপ ছিল। এজন্য হঠাৎ করে ভাবলাম যে নার্সারিতে গেলে হয়তো ফুলগুলোর সাথে দেখা করলে, ফুলগুলোকে দেখলে মনটা ভালো হয়ে যাবে। দেখতেই পারতেছেন কত সুন্দর যে ফুলগুলো, দেখলেই মনটা শান্তি পায়। এত সুন্দর, মনটা একদম মলিন ঠান্ডা হয়ে যায়। ফুলগুলো দেখতে মন চায়